স্যাটেলাইট ছবিতে দেখা যাচ্ছে উত্তর কোরিয়া তাদের সর্বকালের সবচেয়ে বড় এবং সবচেয়ে উন্নত যুদ্ধজাহাজ তৈরি করছে, যেটা সম্ভবত নেতা কিম জং উনের নৌবহরের যে কোনো কিছুর চেয়ে দ্বিগুণেরও বেশি। 6 এপ্রিল স্বাধীন স্যাটেলাইট সরবরাহকারী ম্যাক্সার টেকনোলজিস এবং প্ল্যানেট ল্যাবসের কর্তৃক তোলা ছবিতে দেখা যায় যে রাজধানী পিয়ংইয়ং থেকে প্রায় 60 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে উত্তর কোরিয়ার পশ্চিম উপকূলে ন্যাম্পো শিপইয়ার্ডের জলে নির্মাণাধীন জাহাজটি ডুবে আছে। বিশ্লেষকরা বলেছেন যে ছবিগুলিতে জাহাজের অস্ত্র এবং অন্যান্য অভ্যন্তরীণ ব্যবস্থা চলমান নির্মাণ দেখানো হয়েছে, যা সম্ভবত একটি গাইডেড মিসাইল ফ্রিগেট, যা স্থল ও সমুদ্রে লক্ষ্যবস্তুর বিরুদ্ধে ব্যবহারের জন্য উলম্ব লঞ্চ টিউব ক্ষেপণাস্ত্র বহন করার জন্য ডিজাইন করা হয়েছে। কিম সরকার তার সশস্ত্র বাহিনীর দ্রুত আধুনিকরণে নিযুক্ত রয়েছে, বিভিন্ন ধরনের নতুন অস্ত্র তৈরি করছে এবং আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রায় যে কোনো জায়গায় আঘাত হানতে পারে। জাতিসংঘের নিরাপত্তা সত্ত্বেও অস্ত্র তৈরির জন্য উপকরণ এবং প্রযুক্তিতে তার প্রবেশাধিকারের ওপর কঠোর সীমা আরোপ করা হয়েছে।